মেহনত তো পুরা আরে ভাই রে ভাই রিফাত ভাই আরেকটা নিয়ে আসেন রিফাত ভাই কেমনে খায় এই এই সারিয়া ভাই এটা দিব ওই মি ভাই তোমাদের এদিকে জিবলি কলে খাচ্ছে এই লড়কি না আমি ফলোয়ার শালা। তো এইজন কি অবস্থা করে দেখছো মুখটা ছাড়াইতেছে এইটা টান দিয়া ফেসবুকে অনেকে ওয়াশ ভরে গেছে তো আচ্ছা নাও নাও তোমার খাওয়াই খাওয়া স্টাইল আলাদা কিন্তু যেমনি শুনবো তেমনি তোমার শোনা খাও আমার এখানে আরো বেশি লাগে এটা না ধরলে মজা বানার ভাই এইজন্য সবসময় বেশি লাগে ধরতে পারবি না রোক রোক নে এবার নে তোমাদের দিকে তাহলে কম একটু ভালো কিন্তু আমার এখানে এটা মন মতো খাইতে দেন না যে কারণ এখানে জীবনে চোখই দেখি সেই মজা শালা। তাহলে তো আরো বেশি হয় তুমি কি শুধু ইনস্টাগ্রামে দাও নাকি সবগুলাতেই দাও আল্লাহ দেওয়া একটু বন্ধ করছি কেন তুই বন্ধ করলি তারপরে এটা দাও ভাই রোক রোক আমার আল্লাহ হাতে সব সিজা ফেলছে ওয়েস্টার্ন দাও এটা আরো বড় দরকার ছিল না মাথাটা হ্যাঁ কোনটা এটা এটা বড় নিয়ে আসবে স্যার একটু বড় ওই যে লাগবে বড় না এখন না না এটা আরো বড় লাগবে খাইতে পারে এটা আরো বড় লাগবে নরম এই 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 চাচা কি আর আস্তে আস্তে। এটা খাওয়াটা হইলে বোতলটা আলাদা রেখে দেন দেখবেন কি অবস্থা করে বুঝি নাই ছোটবেলায় ছেলে পেলে ঔষধ না খেলে এই ভাই ধুরে একদম চাচা কি অবস্থা করে এরিয়া নাম কি ওই কি বলে ওই ইন্ডিয়ান ছেলেটা আছে না ইন্ডিয়ান যে খোলা বুঝতে পারলাম তারপর বলো কি স্যার দেখেন আমার হাতে কি হুম। ভাই আমার ভিডিওটা হোয়াটসঅ্যাপে মারেন ভাই একটু এটা হাতে ধরবো তারপরে খাইবে রে খাইবো না ই কি অবস্থা রাখবে দাও সারাদিন চাওয়াইলেও খাইতে পারবে গলার মধ্যে যদি আটকে দেয় কি অবস্থা করবে এটা একবারে মজা তোর এই জন্য ভালো লাগে ওইগুলো চাইটে খা আগে তারপর তোর নিজের ঘর কি হইছে খাইবো না ঈদ আসতেছে না ঈদের আগে এরকম না মজা হয় না আমাদের মজা হয় না দেরি আছে রোজা তো ই তারিখ 12 তারিখ থেকে তোমাদের যে এখান থেকে একদিন আগে হবে খাওয়া শেষ হলে বোতলটা আলাদা রেখে দিয়ে খাই গেছে খাইয়া এবার দিয়ে বোতল আমরা দিয়ে দেয় ইনস্টাগ্রামে একটা পোস্ট করছি কেন বার জোই জানে হেলাহি তুক্কা সালা তুক্কা পারিয়ে নো কোন চলো মজা এবার বোতলটা সরা দিয়ে দেন দেখ সেটা কি খেলাটা দেখুন তো একটু আটকে আর খাইবি না কি করবি আল্লাহ মজা তুই যে করছস এটা দেই না বোন দে না পিছনে ধাক্কা দেন ওরে আল্লাহ আমার হাতটা ধরস না যেটা চাইছস ওইটাই দিব সমস্যা কি আচ্ছা এটা সারা করে আগে বাকি চেঞ্জ করতে হবে বুঝছেন মুজা ভরে গেছে তো এই জন্য এখন পাকিয়ে গেছে আর লাগবে না আস্তে আস্তে এইটাই শেষ হয়ে যাবে এরপর খাবে এসে চেটে খাবে না ওই যে একগুলো আছে নরম বুঝছেন হ্যাঁ বুঝতো এটা টান দিয়ে ব্যাগ করে